โอ้ยคอมพิวเตอร์จ้าคุณจะเลือกวิธีมาตัดฮาร์มมาตัดแบบอีกคนหนึ่งตักแต่ก็รามีก็จะไปจามูโอ้ยจะจะก็มาตัดบาลิสต์ตรงนี้แล้วบาลิสต์ตรงนี้แล้วเนี่ยเนี่ยเนี่ยไอ้เนี่ยบอกว่าตุ้มีอุดหอยจะก็จะมีก็จะจามูฮะช่วงวัยเนี่ยจำเสียเด้อมาตายกันเนาะเอ้ยเดี๋ยวชุดมาตรักไปเดี๋ยวชุดฮะเบลิชีชุดรักก่อนข้าเนี่ยใจบัวชอบดันเดียวเอ็งกี่รักก่อนมาชอลราแกที่แบบนี้ใครเลี้ยบอร์เลยมาตาบุลเล่ก่อนเอาไว้ได้ก่อนเอ็มเลี้ยมาตากรอมตอนหมดเลยตีนบลาเซอร์บลาเอ็นที่แบบนี้โซต้าเซนี่ก็รอทุกคนทักเลยอาบัตทุมารีเอวบุรอสเตอร์เลยจ้ามาตาดูสักครั้งมาตาดูสักครั้งมาตาดูสักครั้งวันนี้ข้าวเลยตาลตาลีกว่าบุหรี่ก็เสียทุกคนข้าวเราเลยพอเราได้บุหรี่ก็จ้าจ้าคุณเข้าไปรอจ้าป้าปาลิชเจ้าแล้วเดี๋ยวมาสักครั้งแล้วเนี่ยสบายดูอาชีพก็เรียนอามิจานี่เจ้าอามาร์อัลมาสเบสชอบคือคอมพิวเตอร์ตัวนี้แล้วเราเนี่ยก็อาชีพดีอามาร์ก็จะลักตัวสารคิดสิ่งเราเราจะชาวสตัดเดนจะบินออกชาลาอมราชีอามิโอชาวสิกาสตุนแล้วก็ตั้งแต่นะฮุจุกเป็นบังกาลีแอคโมติฮุจุกดิเลเบกิที่กี่ไอ้กันแต่เขาเนี่ยจะคอมพิวเตอร์ตัวนี้ตัวมาตัดดูยัดยังน่าคิดว่าจะบุอาคิดว่าจะบุจะคอลมากันบ้าคอลมากันจะเป็นนะฮะแล้วเนี่ยอวบมาลกี่นะก็เสียชาราดีนะฮาร์ดกรุ๊ปเบ้มันเป็นชุดอะไรเบ้ท่านรู้กันฟุล่าเรดี้ฮะมามาโอ้ยตู้บาร์เราชุดอะไรตักอะไรกันล่ะข้าวยาดีที่ตู้ฮงเดซันนี่จะยังมาดูเดี๋ยวจะดูอะไรเลยทำหลักการคนเดียวคุยเสียยาแต่ไม่ใช่บัตรดูดอะไรกันเหรอเรด้าเปิดกว้างก็ต้องบุกเสียมาเด็กซ่าคุณเนี่ยเด็กที่ต้องการก็ยังแค่ยักษ์ไซเจอร์ยังบูจานะเหรอบูจานะกี่ตาบูจานบูจานตัวตัวฟอนต์ถูกไหมดูจานะอะไรกันเลยตาบ้าบ้าตาบ้าตาตัวบ้าด้วยนะอันนี้ถ้าโอ้เพื่อนดูจานะกันเลยใครลิขิตบ่นี่เอ้ามีใครเอาเนี่ยกินอะไรก็ร้องช่วยมาสิบูจานะตุ้มีรู้ดูสิอ้าวน้าบ้านกันรักบันนี่วันนี้อัคตันนี่สิวัยทศนัยอัคตันนี่ตัวบูจานะมาเจออัคตันบ่รู้อะไรอะไรบ่รักใครเลยฮ่าไอ้เรื่องบ้ากับอันเรื่องจ้าตามได้คนขัดกินนะตีนกินนะใจที่สี่อัปนาราดักตัวเฮงเรื่องภาษาอังกฤษนี่ก็ร้านเนี่ยข้าวสารอาบอร์กี้ฮ่าไอ้เด้อไอ้บ้าจ่าเรื่องเลยขั้วเลยฮอตดาร์ก็จ้าที่ก้อยsoon hai hai re jao se mohila manush niye mane bazare ja yar sar koshter kono kichu nai amra eta se kolma kanda kesan hai re hai dakhte ami to aske ha shunchi amare oi koisilo আহে নাহেন কি লাগব খালি আহেন বুজার মার্কেট হয় নাই যাও
কি কাঁদা গো একবারে হাত শেষ হঠাৎ করে যে দুর্গাপুরে ঢল বিভিন্ন জায়গায় সমস্যা হয়েছে, মানে বৃষ্টিপাত একবারে, মানে সোজা কথা পানি যে আনিয়ে গেছিল গা নতুন করে আবার কইয়া গেছে ওই আনি আইসক্রিম খাইবানি হ্যাঁ তার আগের দিকে জানাইবে আমি যে ইট আর সিমেন্ট বালি আনা বুঝিয়ে গো তোমার সুভাষগো যে টিউবল দিলাম না ওটা পাকা করে দিব আর একটা টিউবল দিব বুঝছো ওই যে আলমাস ঘুতু মন্ডল যে পারবে দেহার ভাই যে হেনার ঘর বাড়ি করতেছি কি পরিমাণ দেখা কি আখি এতে একবার শুকে গেছে না একবার বইরে গেছে ইয়া মিম না বড় না ওটা কি মিম নাকি জাল ওনারই শুরু হয়েছে হ্যাঁ কি পানিটা বরছে পানি শুকায় একবারে এদিক দিয়ে সব ফসল হয়ে গেছে একবার পুরে সাগর সাগর পুরে তাহলে চলেন সবাই আমরা তাহলে মার্কেটে যাই কেনাকাটার উদ্দেশ্যে অটো ওই যে ওই পাশে ইন্দা সড়ক গেছে কার ডুবে এই যে আমাদের যে মেঘালয় পাহাড় গুলো আছে বিশেষ করে ইন্ডিয়া হ্যাঁ দুর্গাপুরের ওই সাইড দিয়ে যত বান ভেঙ্গে মানে যত পানি সব মানে এতদিন এই প্লাবিত হয়েছিল না এই এলাকাটা কিন্তু এইবার বিশেষ করে ময়মনসিংহ এলাকাটা নেত্রকোনা এলাকার মধ্যে আবার ক্ষতির সম্ভাবনা শুরু হয়ে গেছে একবার মানে এই যে দেখেন আমি দেখাইতেছি জুম করে পানা পুনা যা গাছপালা আছে সমানে ভেঙ্গাইতেছে পানি ফিকে যাবেন একবারে রাস্তায় পানি উঠে গেছে গা এই যে রাস্তা দিয়ে পানি পানা
নামলাম এই যে আলমাজবাইর রাস্তায়, দেখেন 4-5 দিন আগেও কত সুন্দর ফসল ভরা এই জমিগুলা দেখেছিলাম, পুরাটা চক সবুজ আসল, তাই না? আজকে দেখেন আলমাজবাইর বাড়ির কি অবস্থা। কি পরিমাণ এই মেঘালয় থেকে ঢলটা নামছে ভাই, যে বন্যা কবলিত এলাকা, ফসলগুলো এই যে কৃষকের কত টাকার ফসল এটা শেষ নাই, সব ধ্বংস করে থেকেছে। যাবো কেমনে? রাস্তায় পানি উঠে গেছে গা, এনে এখন আজকে আইলাম এইদিকে, বললাম রাস্তা থেকে নাই মেয়ে নই, কারণ বাড়ি যায় না 2-3 দিন ধরে, বন্যার পর তো আর যাই নাই। কি পরিমাণ পানি উঠে উঠারও একটা মাপ আমার হয়ে গেল, বাবাস এবার কি যাওয়া যাইব? হ্যাঁ বিদা গেছি, এ ও আলমাজ ভাই জীবনটা বেড়ে গেল ভাই, ইয়ে যাবো কে বা কি পরিমাণ পানি আইছে, না হেরে তো চিন্তা করি এসকাইছি কইছি মাল সামারা কি নুমু, মানে মিস্ত্রি আহে কি কইব, এই যে পানি এনে আমি মাল সামানা আনুগুন, এই রাস্তায় পানি উঠেছে গা, এক একটা পিলার ওজন কত হিসাব আছে, সেটা কোনো সমস্যা না, কিন্তু এই যে ঘটনা যে হঠাৎ করে বন্যা, তাই না এই এলাকায়, আর পানি এই যে আরো কথা কই পানি কি উঠছাল এই বছর বন্যায়? এই বছর কথা নি পানি হয়েছিল,
ঘরের কাম টাম নমু আনে পানি বলো কি মূল লাগে ৯৮৮৯ এগুলো তো ভয়াবহ, এগুলার সাথে তো আপনার এইবার বন্যায় তো পানি ওঠে নাই, ভাই ধৈর্য ধরছে নি আর কটা দিন ধরে না যে রাস্তা আমি এই যে প্যান্ট পুন ভিজাইছি বৃষ্টি হইলেও ধাক্কা আনা যায় কিন্তু পানি হইলে এটা তো অসম্ভব। তাহলে আজকে ঘর ভাঙেন না, ঘর ভাঙেন না, এখানে পালা ফুলে তো জানি ওই যে রাস্তার অনেক ঠেয়ে জনাকবো মানে ওন থেকে আনবে যে শক্তি ঝামেলা আছে একটা টিউবওয়েল দিয়ে দিমু, আবার টিউবওয়েল দিতে পাকা করে দিমু, অনেকগুলা ইট বালি না কিনতে আনা যাইব আমার কথা হলো আমি একটা জিনিস দিমু, হেডাল ভালো করে না দিলে পর্যন্ত আমার শান্তি নাই, ঠিক আছে? কোন আজে বাজের মধ্যে আমি নাইও আর আমার পছন্দ না, কারণ বাংলাদেশে সরকারি টিহা পয়সা দিলে পরে কি করে অর্ধেকের অর্ধেক টিহা দেয়, একটা ঘর বাড়ি দিয়ে শুয়ে যায় তারপরে ই করে, তাই না? ঘর তাহলে যাক এই কটা দিয়ে থাকে ফুলদা।